ওই আমি কতজন রে লাইক কমেন্ট করলাম, তবুও তো কারো কাছে সাপোর্ট না পেলাম। ওই আমার আইডিটা কি, ওই আমার আইডিটা কি চোখে পড়ে না রে? সাপোর্ট করলে সাপোর্ট পাইবা কথা দিলাম যে, ও তোরা সাপোর্ট একটু দে না আমারে। সাপোর্ট করলে সাপোর্ট পাইবা কথা দিলাম যে, ও তোরা সাপোর্ট একটু দে না আমারে।